হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের জন্য একটি মাল্টিফাংশনাল অ্যালার্ম ক্লক নিয়ে হাজির হয়েছি। শুরু করার আগে হেই, আমি জুনিয়র অ্যান্ড ওয়েলকাম টু দ্য গ্যাজেট মোড। প্রোডাক্টটি বাংলাদেশের ই কমার্স সাইট দারাজের একটি শপ সাজ ফ্যাশন হাউস থেকে নেওয়া হয়েছে। প্রথমে প্রোডাক্টটির প্রাইস ছিল 370 টাকা, বাট ডিসকাউন্ট সহ আমরা প্রোডাক্টটি 240 টাকার মধ্যেই পারচেস করেছি। প্রোডাক্টটি দারাজের লোগোযুক্ত একটি কার্টনের মধ্যে ছিল। কার্টনটি খুলে আমরা সরাসরি ঘড়িটির বাক্স দেখতে পাই। দেন বাক্সটি খুলে একটি পলিথিন প্যাকেটের ভেতর ঘড়িটি পাই। ঘড়িটির সাথে একটি ম্যানুয়াল কাগজ ছিল, আর তেমন কিছু আমরা পাইনি। আপনি ঘড়ি হিসাবে এটাকে পারফেক্টলি ব্যবহার করতে পারবেন। স্পেশালি স্টুডেন্টদের এটা দারুণ কাজে আসতে পারে। এটাকে আপনি একটি সুন্দর কলমদানি হিসাবে ব্যবহার করতে পারবেন। টেবিলের ওপর এটাকে দেখতে অসম লাগে। এটা ক্যালেন্ডারেরও বিকল্প হতে পারে। আমি নিজেও এটা ব্যবহার করে দেখেছি। এটা নিখুঁতভাবে আপনাকে সময় ও তারিখ দুটোই জানাতে পারবে। এটা আপনার রুমের টেম্পারেচারও বলে দিতে পারে। যদিও টেম্পারেচারটা মোবাইলের সাথে কিছুটা ডিফারেন্ট, কিন্তু 250 টাকার মধ্যে এর থেকে ভালো কিছু আশা করা যায় না। এটা অ্যালার্মেরও কাজ করে দেবে। মোবাইলের পরিবর্তে আপনি এটা ব্যবহার করতে পারেন। ইভেন আপনি এটার সাথে একটি স্লিপ মোডের অপশনও পেয়ে যাবেন। এই ছোট্ট ঘড়িটির মধ্যে এত কিছু দিয়েছে যে এবার ঘড়ি, কলমদানি, টেম্পারেচার স্কেল, ক্যালেন্ডার, অ্যালার্ম নির্মাতা কোম্পানিগুলোর অবস্থা খারাপ হতে চলেছে। ঘড়িটির পারফরমেন্স ভালো ছিল, ফাংশনগুলো ঠিকঠাক কাজ করছিল, বাট ডিজাইনটা আরেকটু ভালো হলে আমার মনে হয় ভালো হতো। আপনাদের সাপোর্ট ও সহযোগিতা পেলে আমরা পরবর্তীতে এরকম আরও ভিডিও বানানোর চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।